আসসালামু আলাইকুম। বেইলি রোডের এই ছোট্ট দোকানটির এতগুলো মেনুর মধ্যে বেশ জনপ্রিয় এদের চিকেন বার্গার আর কোল্ড কফি। এই দোকানে বার্গার তৈরির ধরনটাও কিন্তু আলাদা। বার্গারের পেটির পরিবর্তে ব্যবহার করা হয় চিকেনের বড় বড় টুকরা, আর মাংসটা রান্না করা হয় দোকানেই। এই রকম করে বার্গার এখন ঢাকার অনেক দোকান ছাড়াও স্ট্রিট ফুড শপগুলোতেও পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, আজ আমি চেষ্টা করব এই রকম স্পাইসি করে চিকেন বার্গার তৈরি করতে। আশা করি আপনাদের ভালো লাগবে, আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিকেনটা রেডি করতে আজ একটি 1.5 কেজি মুরগির হাড়গুলো ফেলে দিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে দোকানের মতো আরও বড় করে কেটে নিতে পারেন। এখন মাংসটা মেরিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপ টক দই। আপনার দই বেশি টক হলে একটু কমিয়ে দেবেন। আদা রসুন দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ করে। দিচ্ছি 1/2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া। হলুদ ও মরিচের গুঁড়া দিচ্ছি 1/2 টেবিল চামচ করে। লাইট সয়া সস দিচ্ছি 2 টেবিল চামচ। হট চিলি সসও দিচ্ছি 2 টেবিল চামচ। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আরও দুটো জিনিস অ্যাড করব, এবং তা রান্না করার আগে। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে কমপক্ষে 3 ঘন্টার জন্য রেখে দিব। তবে এটাকে যদি পুরো একদিন মেরিনেট করে রেখে দিতে পারেন তাহলে এর টেস্ট হবে অনেক বেশি। 3 ঘন্টা পর এই চিকেনের মধ্যে এখন অ্যাড করব 1/3 কাপ সয়াবিন তেল। তেলটা পরে দেওয়ার কারণ হলো তেল মেরিনেশন প্রসেসটা স্লো করে দেয়। এবং সেই সাথে 1/2 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। তবে আপনারা যদি ওভারনাইট মেরিনেট করে রাখতে পারেন তাহলে শুরুতেই তেল অ্যাড করতে পারেন। এবার ভালোভাবে আরেকবার মিক্সড করে রান্নায় চলে যাব। একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচ লোয়ের চাইতে সামান্য বেশি রাখবো, অর্থাৎ এটা ধীরে ধীরে রান্না হবে। আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আলাদা কোনো পানি বা তেল ব্যবহার করব না। তবে ফাস্টফুড শপের মতো যদি অতিরিক্ত তেল ব্যবহার করতে চান করতে পারেন, কিন্তু আমি আজ যে পরিমাণ তেল ব্যবহার করেছি তাতেই এটা ভালোভাবে রান্না হয়ে যাবে। আমার রান্না শেষে দেখুন সামান্য তেলও কিন্তু বের হয়ে এসেছে, আর মাংসটাও কিন্তু একেবারে ড্রাই হয়ে যায়নি। এই অবস্থায় এটাকে সাইডে রেখে বার্গারের বানটা রেডি করব। আমি একটা বান কেটে আরেকটা ফ্রাইং প্যানে অল্প আঁচে 2 পাশ সামান্য সেঁকে নিব। এবার বানের মধ্যে আমার হোমমেড মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। বাড়িতে কিভাবে মেয়োনিজ বানাতে হয় তার 2টো রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। এবং সবশেষে চিকেন। বার্গারের পুরো এই প্রক্রিয়া শেষে যা দাঁড়ালো তা হলো রান্না করা বড় মাংসের টুকরা দিয়ে বার্গার তৈরি হলো। তবে এতটুকু বলতে পারি, এই বার্গারটা খেতে কিন্তু কোনো অংশেই খারাপ না, বরং ভরপুর মাংসের স্বাদ পাবেন এই বার্গারে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।